নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব কোষ ও কোষ বিভাজন, সেল অ্যান্ড সেল ডিভিশন। পার্ট 2। জিন। জিন হলো জিনবস্তু ডিএনএ বা আরএনএর এমন অংশ যা বংশগতির গঠনগত একক হিসাবে একটি পলিপেপটাইড বা কোনো আরএনএর উৎপাদনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করে। কোষ বিভাজন বা সেল ডিভিশন, যে প্রক্রিয়ায় কোনো একটি কোষ বিভক্ত হয়ে কোষের সংখ্যা বৃদ্ধি করে তাকে কোষ বিভাজন বলে। যে কোষটি বিভাজিত হয় তাকে জনিত্রী কোষ বা প্যারেন্ট সেল এবং বিভাজনের ফলে যে নতুন কোষ উৎপন্ন হয় তাকে অপত্য কোষ বা ডটার সেল বলে। সুতরাং যে প্রক্রিয়ায় একটি জনিত্রী কোষ থেকে দুই বা ততোধিক অপত্য কোষ উৎপন্ন হয় তাকে কোষ বিভাজন বলে। কোষ বিভাজনের প্রকারভেদ বা টাইপস অফ সেল ডিভিশন। উদ্ভিদ ও প্রাণীদেহে তিন রকমের কোষ বিভাজন দেখা যায়, যথা প্রত্যক্ষ কোষ বিভাজন বা অ্যামাইটোসিস, পরোক্ষ কোষ বিভাজন বা মাইটোসিস, হ্রাস বিভাজন বা মায়োসিস। অ্যামাইটোসিস, যে সরলতম প্রক্রিয়ায় কোনো জনিত্রী কোষ নিউক্লিয় পর্দার অবলুপ্তি না ঘটিয়ে ক্রোমোজোম ও বেমতন্তু গঠন ব্যতি রেখে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস বলে। স্থান বা অকারেন্স, এই প্রকার কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা ইত্যাদি এককোষী জীবদেহে দেখা যায়। মাইটোসিস, যে জটিল ও ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো দেহমাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম একবার মাত্র বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ ও সমসংখ্যক ক্রোমোজোম সহ দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। স্থান বা অকারেন্স, মাইটোসিস কোষ বিভাজনের প্রধান ঘটনাস্থল হল উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ, যথা উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে যেমন কাণ্ড ও মূলের অগ্রভাগে, বর্ধনশীল পাতায়, ভ্রূণমূল ও ভ্রূণমুকুলে। দ্বিবীজপত্রী উদ্ভিদের গৌণ বৃদ্ধির সময় কাণ্ড ও মূলের বিশেষ ধরনের ভাজক কলায়। উচ্চতর প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটনকালে এবং দেহের বৃদ্ধির সূচনা থেকে বার্ধক্যের পূর্ব পর্যন্ত। নিম্ন শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদের বৃদ্ধির সময় এবং অঙ্গজ জনন ও অযৌন জননের সময়। মাইটোসিসকে সদৃশ বিভাজন বলার কারণ, মাইটোসিস কোষ বিভাজনের সময় একটি মাতৃকোষ থেকে সম আকৃতি, সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি হওয়ায় মাইটোসিসকে সদৃশ বিভাজন বলে। মায়োসিস, যে বিভাজন প্রক্রিয়ায় জনন মাতৃকোষের নিউক্লিয়াসটি প্রথমে হ্রাস বিভাজন ও পরে সমবিভাজন পদ্ধতিতে পরপর দুবার বিভাজিত হয়ে জনন মাতৃকোষের অর্ধেক ক্রোমোজোম সহ চারটি অপত্য কোষ বা জনন কোষ বা গ্যামেট সৃষ্টি করে তাকে মায়োসিস বলে। স্থান বা অকারেন্স, মায়োসিস প্রক্রিয়া জনন মাতৃকোষে জনন কোষ সৃষ্টির সময় ঘটে।
মস, ফার্ন প্রভৃতি উদ্ভিদের রেণু মাতৃকোষে রেণু সৃষ্টির সময় ঘটে। উচ্চ শ্রেণীর উদ্ভিদে পরাগধানীর পরাগরেণু মাতৃকোষে বা মাইক্রোপোরোসাইটে ও ডিম্বাশয়ের ডিম্বক মধ্যস্থ ডিম্বাণু মাতৃকোষে বা মেগাস্পোরোসাইটে ঘটে এবং প্রাণীদের শুক্রাশয়ের স্পারমাটোসাইটে ও ডিম্বাশয়ের উসাইটে ঘটে। বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স ১. এই প্রক্রিয়াটি প্রধানত জনন মাতৃকোষে ঘটে। ২. এই প্রক্রিয়ায় একটি ডিপ্লয়েড মাতৃকোষ থেকে চারটি হ্যাপ্লয়েড অপত্য কোষ সৃষ্টি হয়। ৩. এই প্রক্রিয়ায় মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অর্ধেক হয়। ৪. এই প্রক্রিয়ায় মাতৃকোষটি দুদফায় বিভাজিত হয়। প্রথমটি হ্রাস বিভাজন এবং পরেরটি সদৃশ বিভাজন। কোষচক্র বা সেল সাইকেল সংজ্ঞা বা ডেফিনেশন: কোষের বৃদ্ধি ও জননের বিভিন্ন দশার চক্রগত আবর্তনকে কোষচক্র বলে। কোষচক্রের পর্যায় বা ফেজেস অফ সেল সাইকেল: কোষচক্রের প্রধান দুটি পর্যায় হল ইন্টারফেজ অর আই ফেজ এবং মাইটোটিক ফেজ অর এম ফেজ। ইন্টারফেজ: এই পর্যায়ে কোষ বিভাজন ঘটে না। এই সময় বিভাজনের প্রস্তুতি পর্ব চলে। এই সময় ডিএনএ, আরএনএ ও প্রোটিন সংশ্লেষণ কাজ সংগঠিত হয়। ইন্টারফেজে তিনটি দশা দেখা যায়। ১. জি1 দশা বা গ্রোথ 1 দশা: এই দশায় আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়। ২. এস দশা বা সংশ্লেষণ দশা: এই দশায় ডিএনএ সংশ্লেষণ ঘটে। ৩. জি2 দশা বা গ্রোথ 2 দশা: এই দশায় চরম বিপাকীয় সক্রিয়তা দেখা যায়। মাইটোটিক ফেজ: ইন্টারফেজ দশার পর মাইটোটিক ফেজ অর্থাৎ বিভাজন দশা শুরু হয়। এটি চারটি দশায় বিভক্ত, যথা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। উদ্ভিদ ও প্রাণীর মাইটোসিস: মাইটোসিস ইন প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমেলস। বেম বা স্পিন্ডেল গঠনের তারতম্য ছাড়া উদ্ভিদ ও প্রাণীর মাইটোসিস প্রক্রিয়া মূলত এক। মাইটোসিস প্রক্রিয়ায় একটি মাতৃকোষের
প্রথমে নিউক্লিয়াসের বিভাজন ঘটে এবং পরে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজমের বিভাজন পদ্ধতিকে সাইটোকাইনেসিস বলে। ক্যারিওকাইনেসিসের চারটি দশা যথা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। মাইটোসিসের বিভিন্ন দশা। মাইটোসিসের চারটি দশা হল প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। প্রোফেজ এটি নিউক্লিয়াস বিভাজনের প্রথম ও দীর্ঘস্থায়ী দশা। মেটাফেজ এটি মাইটোসিস বিভাজনের দ্বিতীয় এবং স্বল্পস্থায়ী দশা। প্রাণীকোষের ক্ষেত্রে অ্যাস্ট্রাল রশ্মি এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবিউল বেমতন্তু গঠন করে। অ্যানাফেজ এটি নিউক্লিয়াস বিভাজনের তৃতীয় এবং সবচেয়ে ক্ষণস্থায়ী দশা। টেলোফেজ এটি নিউক্লিয়াস বিভাজনের চতুর্থ ও সর্বশেষ দশা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।